जंप करना। कितना डेप्थ होगा ये? पूरा डूब जाएंगे ना? हाँ डूब जाएगा, ये होगा 10 feet। Let's go boy। You can do it, you can do it। Yeah, come on। Yeah। ये नदी पार कर रहे हैं ऐसे, कोई नदी पार করছি মনে হচ্ছে। What a beauty। কারণ এর পরে যে বিউটিটা আপনারা দেখবেন, দ্যাটস দ্য ডিফারেন্ট থিং। পুরো এখান থেকে একদম ডেপথ নিচে দেখতে হবে। আমি ফোনটা ভালো করে ধরে রাখি। পুরো একদম পুরো খাদ। তো আমি দাঁড়িয়ে আছি এখন চেরাপুঞ্জিতে, ওয়ার্ল্ড হাইয়েস্ট রেইনফেড এরিয়া। What's up guys, good morning from Shillong and lovely morning। Shiv here। Hi। তো কাল থেকে শিব আমার সাথেই আছে and আমরা আমাদের যেরকম দেখেছিলেন আমাদের দেখা হয়েছিল শেয়ার ট্যাক্সিতে, ওখান থেকে কথা বলতে বলতে তারপর ওই বললো যে যদি একসাথে ঘোরা যায়, কারণ আমাদের প্ল্যান সেম। খোলা আছে গেট? ওকে। সো হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। মাই নেম ইজ অর্পণ দেবনাথ and you are watching AD Vlogs। আজকের ব্লগটা হবে আমরা এখান থেকে আমাদের স্কুটি, যেরকম রাত্রিবেলা দেখিয়েছিলাম, আমরা স্কুটি নিয়ে আমাদের সব ব্যাগপত্র নিয়ে এখন একটু খেতে বেরোচ্ছি। ব্যাগপত্র নিয়ে আমরা যাব চেরাপুঞ্জি, হুইচ ইজ অ্যারাউন্ড 80 কিলোমিটার ফ্রম হিয়ার। ওখানে গিয়ে হোটেল খুঁজবো, হোটেল খুঁজে চেরাপুঞ্জি ঘুরবো। আর বাকি প্ল্যান ওখানে গিয়ে বলবো, যেতে যেতে বলবো চলো কিছু খাওয়া যাক। লেটস গো আজকের দিনটা শুরু করা যাক। ওকে, লুচি रोटी है, सब्जी भी है, मलाई मार के दे दो। সকাল হয়েছে, ইটস 8 in the morning। बोला ही नहीं। তো আমাদের সাথে কালকে রাতে আরেকজন অ্যাড হয়েছে। তোমার নাম বলো? আকবর আলী। আচ্ছা, ফ্রম গুয়াহাটি। কিন্তু তুমি বাংলা ভালোই বলতে পারো, পুরো বাংলা বলতে পারো। আমরা এবার বেরোবো এখান থেকে, সব রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল, স্কুটি নিয়ে এবার পগার পার একদম পুরো যাব মেঘালয় ঘুরতে ঘুরতে। কি ঘুরতে হবে দাদা বলে দিলেন, এবং আমাদেরও প্ল্যান করা ছিল, সব মিক্স করে একটা ঘোরা হবে। এবং 2 দিন থাকবো চেরাপুঞ্জি। 2 দিন লাগেই তো, 2-3 দিন তো লাগেই, তাও একদিনে খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো আমরা পুরোপুরি প্যাক। শিবের রুকস্যাকটা এখানে রাখা আছে, আমার ল্যাপটপ ব্যাগটা এখানে, আর শিবের পিঠের ব্যাগটা এখানে। শিব এখানে বসবে, পেছনে ব্যাগ নিয়ে আমার রুকস্যাকটা। অ্যান্ড ঠিক আছে, এখান থেকে বেরোবো ফর চেরাপুঞ্জি। এবার দেখি কোন দিকে যেতে হবে, ম্যাপ অন করে যাব। তো অ্যারাউন্ড 50 কিলোমিটার চলে এসেছি, এখন টাইম 10টা 15। সুন্দর ভিউ, অনেকক্ষণ ধরেই ভিউ দেখছি। রাস্তা কিন্তু সত্যি খুব স্মুথ, একদম রাস্তা দেখতে পাচ্ছেন এখান থেকে একদম মাখন রাস্তা। এই রাস্তায় কন্টিনিউ হচ্ছে, এর থেকেও ভালো রাস্তা আছে। আর স্কুটি খুব ভালো চলছে। শিলং থেকে সোহরা মানে চেরাপুঞ্জি এতে 1500 টাকা পার হেড, মানে হলো 3000 টাকা গাড়ি বুক করে একা যাওয়ার থেকে ফার বেটার একটা স্কুটি নিয়ে নেওয়া। ইজি স্মুথ ড্রাইভ, কারণ অফ রোড নেই কোনো, একদম স্মুথ রোড, এনিথিং গুড, টু গুড। খুবই মজা হচ্ছে। আর প্লাস আর মাত্র 9 কিলোমিটার বাকি, 9 to 10 কিলোমিটার লেফট। চেরাপুঞ্জিতে গিয়ে হোটেল খুঁজবো এবার। আমার ব্লগ বেরোচ্ছে একের পর এক, আমার ব্লগ আসছে, ডেলি ব্লগ আসছে, ডেলি ব্লগ দেখতে থাকুন। এবং 10টা বেজে গেছে মানে আমার ব্লগ চলে এসছে, তাই তো
দেখে নিন আমার ব্লগ 10টা এভরি ডে 10 AM এ আসছে। তো নাও ইটস 10:35 AM in the morning. ওয়েলকাম টু সোহরা। এখানে লেখা আছে হলো আরকে মিশন 1 কিলোমিটার সোহরা মার্কেট, মানে এই জায়গাটা সোহরা মার্কেট। এইখান থেকে সিটি শুরু। সো ইয়ার রেস্টিং হাব হোমস্টে, ফোন নাম্বার ইজ দেয়ার। পাটেং হোমস্টে ফোন নাম্বার অলসো দেয়ার। हेलो हेलो। रेस्टिंग होम स्टे। हाँ यार। हाँ रूम मिलेगा ना टुडे? हाँ 2 पर्सन। 2%। हाँ 2 पर्सन। हाँ है। ओके तो किस तरह? ओके आई एम कमिंग ओके। हाँ রেস্টিং হোমস্টে, এটা একদম শহর থেকে 1 কিলোমিটার দূর, বেশিও না। আমরা খুঁজতে খুঁজতে এটা এসেছি কারণ বাকিগুলো মানে ফাঁকা নেই। আর এটাতে কত দেখিয়ে দিই আপনাদের। রুম রুম, বেড, প্লাগ পয়েন্ট, বাথরুম দেখে নিই একবার। ওকে ওকে, and this is the, like you can chill here, and this is the view. যদি আমাদের এটা সেরকম পছন্দ না হয় বা আজকে থাকলাম, কারণ বাকি এখানে পাচ্ছি না এবং টাইমটাও এগিয়ে যাচ্ছে, কারণ আমাদের এখানে সাইট সিনও করতে হবে। তো আপাতত আজকের জন্য এটা নিয়ে নিই, তারপর ঘুরতে ঘুরতে যেখানে ভালো লাগবে কালকের জন্য সেটা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে এসে কালকে ওখানে ঢুকে যাবো। তো এটাই আমাদের প্ল্যান আপাতত। লেটস গো, রাখি ব্যাগগুলো এখানে। হাফ প্যান্ট আর স্যান্ডো নিয়ে নিয়েছি, এটাই চেঞ্জ করে নেবো, ক্রক্স পরে নেবো। এখন যাবো ফলসে। টাওয়েল নিয়ে নিয়েছি, টাওয়েল থাকুক। নিউট্রিলাইট প্রোটিন পাউডার 1 sachet, ক্রিটিন, মাসেল টেক ক্রিটিন। So this is the mixture of Nutrilight protein powder and creatine, সারাদিনের এনার্জি এবং ডেইলি নিউট্রিশন যেটা Nutrilight প্রোটিন পাউডার থেকে পাওয়া যায় সেটার জন্য খাওয়া। ইটস গুড। So basically we are going to Cherrapunji Falls. এটা হলো মানে মার্কেট থেকে একটা অফ রোড ঢুকে যাচ্ছে, যেখান থেকে অ্যারাউন্ড 8.5 কিলোমিটার ফলসটা। আপনাদের অফবিট প্লেস দেখাবো আপনাদের, যেটা হলো আপনি কখনো দেখেননি এবং এক্সপ্লোর করার চেষ্টা করব যেরকমভাবে অন্য কেউ করেনি মেঘালয়। বাট ইন চেরাপুঞ্জি রাইট নাও উই আর লাকি দ্যাট এখনো পর্যন্ত আমি কোনো বৃষ্টি পাইনি। মেঘ আছে কিন্তু কোনো বৃষ্টি নেই। কালকে শিলংয়ে বৃষ্টি পেয়েছিলাম। ওয়াও, মেঘালয়ের জায়গাগুলো বেশ সুন্দর, মানে হলো এভারগ্রিন, একটু ছিমছাম এবং অন্যরকম। মানে হিমালয়ের বিউটি আলাদা, খাসি হিলসের বিউটি আলাদা। এক্স্যাক্টলি। লেটস গো বয়েজ, লেটস গো। খুব সুন্দর অসাধারণ। এখানে যদি একটা মোটামুটি রসগোল্লার দোকান হয়ে তো খুব ভালো লাগতো। মানে যাই করি একটা মিষ্টির দোকান তো দরকার না, কারণ এরকম অড এরিয়ায় যদি একটা রসগোল্লার দোকান খোলা যায়, একটা মিষ্টির দোকান। সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডার ধ্যানতরান ক্লোজ। আরে ধ্যানতরান ফলস, হ্যাঁ ফেমাস তো। ओके हाँ हम लोग मतलब इतना किलोमीटर आए ना चला के, ठीक है। Close this Dhantran Falls and Waishadang Falls, and close for how many days? Okay তো আমরা এখন এসে গেছি পুর্ত ওয়াটারফলে। এখানে কি পার্কিং আছে? কি লেখা? ভিজিটার ফিজ অ্যাডাল্ট 50, চিলড্রেন 20, ভিডিও শুটিং 1000,
ওকে টয়লেট ফি ফ্রি ওকে চলো কি সুন্দর নিস্তব্ধ এটাও ওয়ান কাইন্ড অফ ট্রেকিং যে মেন রোড থেকে আপনাকে হেঁটে এতটা আসতে হবে আর সুন্দর ইউজমি সব জায়গাতেই দেখছি ইউজমি আছে যেখানেই যাচ্ছি আমি তো আপনারা যখনই আসবেন নোংরা করবেন না জায়গাটা আমিও মানে যাই খাবেন যাই করবেন প্লাস্টিক বোতল এনিথিং পুট টু দ্য ডাস্টবিন আওয়াজ পাচ্ছি অল্প অল্প দেখতেও পাচ্ছি ওই যে ওয়াও আই এম টু মাচ এক্সাইটেড ইয়েস মোটামুটি অনেক কটাই স্টেপ আছে একটুখানি দেখে হাঁটতে হবে প্লাস হলো এখানে একটু শ্যাওলা শ্যাওলাও পড়ে আছে ক্রক্স এনি টাইম এনি ডে গুড ऑसम संभाल के हाउस द वाटर हाँ ठंडा এখন আমার টার্ন अब मेरी बारी আমি যাব ওয়েট কামিং কামিং বাড়ি আছে ঠিক আছে না Let's go boys. Boys, boys, not boys. Boys. B-U-O-Y-S. Oh. Oh, come. बोलेছিলাম করবো না কেন आप जंप करेंगे मन हो रहा है मेरे को अब जो मन है वही करेंगे ना যা মন হবে করতে তো হবেই তাই তো করতে এসেছি চলো লেটস গো जंप कर कितना डेप्थ होगा ये पूरा डूब जाएंगे ना हाँ डूब जाएगा ये होगा 10 फीट आराम से डूब जाएगा 15 होगा 15 उतना तो स्विमिंग नहीं आता नीचे कुछ रहेगा तो तब आएगा कुछ नहीं नीचे कोई सपोर्ट नहीं है सर बहुत गहरा है जाओगे क्या आप नहीं हो गया मेरा ठंडा जाना लेट्स गो बॉय you can do it yeah come on yeah यहाँ पे এখানে কি কি আছে একটু দেখে নি এখানে হ্যাপিডেন্ট আছে হাজমোলা আছে জল আছে আচ্ছা এখানে গজাও আছে বৃষ্টি শুরু হচ্ছে সব ভেতরে নিয়ে নিচ্ছে এখন কি হলো ये बारिश डेली होता है ये यहाँ पे डेली होता है ना बारिश कल हुआ था बारिश नहीं খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে টান টান চেরাপুঞ্জির বৃষ্টি তো আমি দাঁড়িয়ে আছি এখন চেরাপুঞ্জিতে ওয়ার্ল্ড হাইয়েস্ট রেইনফেড এরিয়া ম্যাগি খাবো বাইরে বৃষ্টি ভেতরে ম্যাগি টু মাচ ফান
দেখলেন কি সুন্দর ম্যাগি এবং চেরাপুঞ্জির বৃষ্টি এনজয় করলাম। সেখান থেকে এখন এলাম এখন মাওসাওয়া ওয়াটারফলস। এইখানে এবার এনজয় করব। এইখানে মেইন জিনিস, যেখানে ওখানে জাম্প করতে পারিনি, এখানে লাইফ জ্যাকেট আছে। 100 রুপিস পার আওয়ার। তো অ্যাডাল্ট 30, চিলড্রেন 10। এখানেও অনেক কটা সিঁড়ি থেকে নামতে হবে, তারপরে ফলসটা। কি বলবো, অসাধারণ। ठंडा लग ये चलो चलो चलो। ये नदी पार कर रहे हैं ऐसे, कोई नदी पार করছি মনে হচ্ছে। সুন্দর ঠান্ডা আছে জল মোটামুটি, কিন্তু আগের ফলসের জলটা বেশি ঠান্ডা ছিল। এটা ঠিকঠাক। তো বেসিক্যালি কি হয়েছে, এইবারটা আমাকে পুরো গোপ্রো দিয়ে শ্যুট করতে হবে। এটা ঠান্ডা লাগছে ওখানে নাকি? বাহ, খুব সুন্দর। লেটস গো। জাম্প জাম্প। चलो let's go boy, let's go. But it is beautiful. That was awesome. Yeah na? So the next falls is this one. Welcome to Wah-kaba falls. এখান থেকে অরেঞ্জ রুট রেস্টুরেন্ট হলো অ্যারাউন্ড 6 কিলোমিটার ইয়া 4 কিলোমিটার। সো ওয়াকাবা ফলসটা দেখবো এখন একটু। সব জায়গাতেই মোটামুটি আপনি যদি স্কুটি বা গাড়ি নিয়ে ঘোরেন, পার্কিং অ্যারাউন্ড 10-20 টাকা মতন পার্কিং। তো এখান থেকে ভিউটা খুব সুন্দর। দ্য ভিউ ইজ টু বিউটিফুল, সিরিয়াসলি। মানে কি বলবো, আমি এরকম তাকিয়েই থাকতে হবে এখন। So ladies and gentlemen, boys and girls, presenting you Wah-kaba Falls and the valley of Meghalaya. এত সুন্দর ভিউ আর এত সুন্দর ফল এবং এতটা খাড়া নিজ উপর থেকে দেখছি আমি, মানে আমি যাচ্ছি না রেলিংয়ের ধারে, দেখাই আপনাদের। দিস ইজ দ্য থিং, এটা ফলসটা। এখান থেকে আমি ফোনটাকে টাইট করে ধরে রাখি। দিস ইজ দ্য ফলস, অনেকটা ডেপথ, অ্যান্ড দিস ইজ দ্য ভিউ গাইজ। দেখুন শুধু, ওয়াও। And the depth from here you can see. Oh ho ho ho, this is it. Careful. অনেক ডিপ এটা। আরো এগিয়ে এসে সিঁড়ি দিয়ে নেমে এইখানে ফলসটা যেখান থেকে পড়ছিল সেই জায়গাটা, এখান দিয়ে আসছে জল, বেশি স্রোত নেই, সুন্দর মাঝখানে দাঁড়ানো যাচ্ছে। হোয়াট আ বিউটি। কারণ এর পরে যে বিউটিটা আপনারা দেখবেন, দ্যাটস দ্য ডিফারেন্ট থিং। পুরো এখান থেকে একদম ডেপথ নিচে দেখতে হবে। আমি ফোনটা ভালো করে ধরে রাখি। পুরো খাদ এবং পুরোটা এখান থেকে পুরো নিচ দেখা যাচ্ছে। দিস ইজ আ স্পেশালিটি বয়। ইটস ডে 2, হ্যাঁ, অ্যান্ড টুমরো ইজ মাই বার্থডে। কালকে আমার বার্থডে, মনে রাখবেন। হ্যাঁ, yeah, got it. হ্যাঁ, কেয়ারফুল, থ্যাংক ইউ। হ্যাঁ, খাড়া আছে বেশ। চলো।